তোমাদের কাছে আমি চলে আসলাম সন্ধ্যেবেলায়। এখন বাজে 6:20। আজ ব্লগ দেবো না করে তবে ভাবলাম না, একটু তোমাদের সামনে একটু না আসতে পারলে, একটু কথা না বলতে পারলে ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা মিসিং। আজকে বাড়িতে মানে আমার 2জন গেস্ট আসবে, সেই জন্য একটু খাবার বানানোর জন্য ব্যস্ত ছিলাম। বিশেষ কিছুই না, 2টো চিকেন কাটলেট বানিয়েছি আর ডিমের ডেভিল আর চা বা কফি। সেই জন্য একটু কাটলেট, ডিমের ডেভিল সব রেডি করে রেখে দিয়েছি, জাস্ট আসলেই ফ্রাই করে দেব ওটা চায়ের সাথে। আর ডিনার করবে, ডিনারটা আনিয়ে নেব। তখন ওরা চাইনিজ খেতে ভালোবাসে, তাই চাইনিজটা আনিয়ে নেব। সেটা আর আমি বানানোর ঝুঁকি নিলাম না, কারণ এই গরমে অত ধৈর্য ধরে মন দিয়ে না করতে পারলে খেতেও ভালো হবে না, কারণ ওরা অনেক দিন পরে আসছে। ক্যামেরাটা ঠিক করছি। যাই হোক, সেজন্য ভাবলাম তোমাদের সাথে অন্তত একটু সময় কথা বলে আর ওইটুকু জাস্ট পুরো প্রিপারেশনটা শেয়ার করতে পারিনি, কারণ তাহলে দেরি হয়ে যাবে। আবার ঘরটর সমস্ত কিছু একটু এক্সট্রা একটু গোছানোর তো থাকেই। গোছানোর বলতে একটু বেড কাভারগুলো চেঞ্জ করা, কুশন কাভারগুলো চেঞ্জ করা, এই সমস্ত কিছু এগুলো করলাম, করে ওগুলো রেডি করলাম। সেই জন্য আর ডিটেলস ওগুলো আমি তোমাদের দেখাইনি, মানে রেসিপিটা ডিটেলস শেয়ার করিনি। থাকে ভালো লাগে না, তাই ভাবলাম ঠিক আছে, যেইটুকু পেরেছি ওইটুকুই শেয়ার করে দেই, তবুও তো একটু কথা বলা যাবে। আমি মোটামুটি রেডি, দেখতে পাচ্ছ। এই একটা জয়পুরি প্রিন্টের পিঙ্ক একটা আনারকলি পরেছি, আর তার সাথে আজকে ম্যাচিং নেল পলিশ পরেছি। আর এই আংটিগুলো তো আমার পরাই থাকে, এগুলো গেস্ট আসবে দেখে আবার পরেছি বলে ভেবো না, এগুলো আমার সবসময় পরা থাকে। জাস্ট নেল পলিশ উঠেও গেছিলো, আর এখন এই জন্য একটু নেল পলিশটা পরে নিয়েছি। পরে নিয়ে চলে আসলাম আপনাদের কাছে, তোমাদের কাছে। তুমি বললে বেশি আপন লাগে দেখি, আমি বেশিরভাগ সময় তুমি বলি, তবে আবার কেউ কিছু মনে করতে পারেন, এই জন্য অনেক সময় আপনিও বলি, কিন্তু আপনিতে আমি না অতটা স্বচ্ছন্দ নই, তাই আবার তুমিতেই ফিরে আসছি। আজকে কিন্তু আবার প্রচুর গরম পড়ে গেছে, কাল অবধি ওয়েদারটা বেশ ভালো ছিল না। সর্বত্র একটা হিংসা, রেষারেষির একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, ঘরে বলুন, বাইরে বলুন, এই সোশ্যাল মিডিয়াতে বলুন, এই ইউটিউব প্ল্যাটফর্মে বলুন, কেউ কারোর ভালো দেখতে পারে না। কেউ ওপরে উঠলেই তাকে কিভাবে পা ধরে নামানো যাবে, তাই ইউটিউব প্ল্যাটফর্মে সর্বত্রই এটা দেখা যাচ্ছে। ওই যে বলে না, বাঙালি কাকড়ার জাত, কেউ ওপরে উঠলেই তাকে ঠ্যাং ধরে নিচে নামাও। মানে যখন তুমি না খেয়ে থাকবে, খেতে পাচ্ছ না, তোমার খুব অভাব, তুমি করজোরে তাদের সাহায্য চাইছো, ততক্ষণ পর্যন্ত তুমি খুব ভালো। ওই যে আহা ওহো করতে পারছে, সিম্প্যাথি দেখাতে পারছে, তখন তোমাকে সাহায্য করছে। এটা তারা নিজেকে একটা, নিজের মধ্যে একটা ভাবছে নিজে একটা মহান বলে দেখাতে চায় যে আমরা কত মহান, মানুষের জন্য কত ভাবি। মানে ওই যে বলে না, মানুষ সব সময় না ওই কেউ আমার অধীনে থাকবে, আমি একটু দয়ার দান তাকে দেব, তার ইগো স্যাটিসফাইড হয়, সেই অবধি ভালো। আর যেই সে ওপরে উঠে গেল, তারা সাহায্যের দরকার নেই, সে খুব ভালো আছে, ভালো খাচ্ছে, পড়ছে, জামা কাপড় পরছে, এই তখনই শুরু হয়ে গেল শত্রুতা, তাকে নিয়ে যত রকম নোংরামো। এটা যে শুধু ইউটিউব প্ল্যাটফর্মে হচ্ছে তা না, আপনি আপনার আশেপাশে রিলেটিভসদের মধ্যে সর্বত্র দেখতে পাবেন।
কিন্তু কেউ কারোর ভালো দেখে খুশি হয় না। কেউ কথাটা বলবো না, তার পার্সেন্টেজটা খুব কম আমার মনে হয়, যা আমি সর্বত্র চতুর্দিকে দেখছি। বিশেষ করে ইউটিউবে তো এখন সর্বত্র হিংসা, রেষারেষি, খুনোখুনি, মারামারি, এ ওকে ঠ্যাং ধরে নিচে নামাচ্ছে, এ ওর নামে বাজে কথা বলছে, সামাজিক অবক্ষয়। সেই জন্য শুধু ওই যে রাজনীতিবিদদের নিয়ে কথা বলে লোকে, রাজনীতিবিদরা সবাই চোর, অমুক তমুক, অসৎ। আচ্ছা, তারা তো কোনো অন্য গ্রহের থেকে আসছে না, তারা তো আমার আপনার ঘরেরই ছেলে মেয়ে, তারা কোনো মঙ্গল গ্রহের থেকে আসেনি। সুতরাং এই সমাজেরই তারা একজন। তাই এই সমাজে সর্বত্র যখন এই জিনিসটা রয়েছে, সাধারণ মানুষের মধ্যে এই জিনিসটা রয়েছে, প্রতিবেশীদের মধ্যে হয়ে রয়েছে, ইউটিউবের মধ্যে খেয়েও খেয়ে বাড়াবাড়ি হচ্ছে, নোংরামি হচ্ছে, তাহলে সেখানে পলিটিক্সে তো হবে স্বাভাবিকই। তো এই সমাজের মানুষ এরাই তো পলিটিক্সে যাচ্ছে। সুতরাং যখন সবাই সংশোধনটা শুরু হবে আমার আপনার সবার ঘর থেকে, তখনই দেখবেন আমরা আর বলতে পারছি না যে পলিটিশিয়ানরা অসৎ, এই সেই, ওরকম কিছুই না। সর্বত্র যখন ঘুণ ধরে গেছে, তখন পলিটিক্সেও তো সেই ঘুণ ধরা মানুষরাই থাকবে না। কারণ আমরাই আমাদের ঘরের সন্তানদের, ছেলেমেয়েদের, ভাই বোনদের সেই সঠিক আদর্শ শিক্ষা হয়তো দিতে পারছি না। সেই জন্য একটু একটু করেই তো সমাজের এই অবক্ষয়টা এসছে। যাক, অনেক বড় বড় কথা বলে ফেললাম। ওরা আসলে আর ভিডিও করতে পারবো না, কারণ ওরা আগেই বলেছে ওরা অতটা ক্যামেরার সামনে কমফোর্টেবল নয়। সেই জন্য তোমাদের সাথে আমি আগেই একটু কথা বলে নিলাম। কাল আবার অন্য বিষয় ভিডিও আসবে। দেখো, এখন এটা করলাম, এখনই আমি এডিট করে এখনই কিন্তু আপলোড করে দেবো। ওরা তো 7:30টার আগে আসবে না, সেই জন্য এখনই শেষ করে দিচ্ছি। আবার বলছি, চিকেন কাটলেট রেডি করে কোটিং করে এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এটা ভালো করে সেট হয়ে যাবে, তাহলে আর তেলে ঝরে পড়বে না কোটিং। আমি বিস্কুটের গুঁড়ো দেইনি, সুজি দিয়ে কোট করেছি। এই দেখো, একদম শেপটাও ঠিকঠাক আছে। কাটলেটটা ভাজা হয়ে গেল। ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এবার তোমাদের শুধু ভাজার পরে দেখো শেপটা, দেখো কি দারুণ হয়েছে। এই দেখো, দারুণ হয়েছে না? আরেকটা ভাজা হচ্ছে, দুটো বানিয়েছি। এই দেখো, এইটা শেপটা সবচেয়ে ভালো হয়েছে। এইটা একটু লম্বাটে হয়েছে, একটু ভাজাও বেশি হয়ে গেছে। যাই হোক, ঠিকই আছে। এবার দুজন দুটো খেয়ে নেব। মানে ভাজতে গিয়ে আর দেখালাম না, আমার রান্নাঘরে এমনি আলো কম আছে, আর এখন 8টা বাজে। এখন ওই সব ক্যামেরা ট্যামেরা সেট করলে অনেক দেরি হয়ে যাবে, কারণ আমার রান্নাঘর ভীষণ ভীষণ ছোট। ডিমের ডেভিল হবে। ডিমের ডেভিলের কোটিংটা হচ্ছে, এটা হচ্ছে আলু সিদ্ধ করে নিয়ে মাখা আছে, একদম মিহি করে না, একটু দানা দানা মতো থাকবে আলু মাখাটা। আর একদম ঝিরিঝিরি করে পেঁয়াজ কুচি, একটুখানি রসুন, আদা গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, তারপরে রসুন আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে আলু সিদ্ধটা দিয়ে দিয়েছি। দিয়ে নুন, গরম মশলা, একটু জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়োটা পরে দেবো ঠান্ডা হয়ে গেলে। এটা একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে, খুব বেশি হয়ে গেছে এটা। এবার এটা ঠান্ডা হলে নেক্সট স্টেপ দেখাবো। পুরটা বানানো হয়ে গেছে, এবার জাস্ট কোটিং করে ফেলবো। ভালো ঠান্ডা হয়নি। একটু গোলমরিচের গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম।
ক্যামেরাটা বারবার ভালো করে এটা দিয়ে দিতে হবে। এইটা দেওয়ার সময় ঝামেলা, ডিমটা তো স্লিপ করে, কারণ খুব বেশি মোটা দিলে না আবার খেতে ভালো লাগবে না। আলুর পুরটা যদি খুব মোটা হয়ে যায়, এটা বোধহয় একটু মোটাই হয়ে গেছে, না ঠিকই আছে। এই যে হয়ে গেছে। আমি এটা ডিমের গোলায় ডোবাবো না, একটু কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, তাতে একটুখানি নুন দিয়েছি। কর্নফ্লাওয়ারের গোলায় এটা ভালো করে মাখিয়ে নিয়ে এইবার আবার একটা কর্নফ্লাওয়ারের গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। ভালো করে কর্নফ্লাওয়ার কোটিং করে এবার আপনারা বিস্কুটের গুঁড়োও দিতে পারেন অথবা সুজি দিতে পারেন ক্রিস্পি হওয়ার জন্য। তবে আমি সুজি দেব। আরেকবার এই কর্নফ্লাওয়ারটা আরেকবারও দিয়ে নিলাম। এইবার আমি সুজি দিয়ে এটা কোট করব। বিস্কুটের গুঁড়ো ঘরে না থাকলে সুজি অথবা ওটস থাকলে ওটস দিয়ে ভালো করে কোটিং করে দিই, তাহলেও কিন্তু দারুণ ভালো খেতে হয়। আমি বেশিরভাগ সময় সুজিই দেই, কাটলেট করলে, ডিমের ডেভিল করলে। আমি আবার সুজিটা প্রেফার করি। এবার এটা ফ্রিজে রেখে দিলে কি হবে, একদম সেট হয়ে যাবে, তাহলে ভাজার সময় এই গুঁড়োগুলো তেলের মধ্যে আর পড়বে না। সেই জন্য চেষ্টা করবেন এগুলো একটু আগে বানাতে, অন্তত আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবেন। তাই আবার বলছি, সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমার ফ্যামিলিটা একটু বাড়তে পারে। এইটুকু হয়ে আছে, অন্তত এইটুকু হোক।